আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারুক ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আলী ভাই, আপনি কেমন আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ভাই এখন কি চাই ব্যস্ত আছেন না? জি, একটা নতুন একটা ইয়া আছে, আপনার হচ্ছে মাছ ধরার, এটারে বলে ছাই, ঠিক আছে? চাই, আচ্ছা। জি এটা কিন্তু বর্তমানে বাংলাদেশে খুব ভাইরাল একটা প্রোডাক্ট। জি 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 আলী ভাই, এটা আচ্ছা, এটা তো খুব কয়টা? আলহামদুলিল্লাহ এটার মুখ হচ্ছে 7 পিস। 7টা মুখ। জি, এটা কি সর্বনিম্ন ছোট না এর থেকে আরো ছোট আছে? এটাই সর্বনিম্ন ছোট, এর থেকে একটু মুখ ছোট আছে আর কি। মুখ হচ্ছে 6টা, কিন্তু সাইজ সেম। সাইজ এক। সাইজ সেম। আচ্ছা, তো এগুলার কোথায় থেকে সংগ্রহ করেন, কি আসে বিশেষ যদি একটু বলতেন? এগুলা অ্যাকচুয়ালি কারখানার থেকে সংগ্রহ করি, ঠিক আছে। আচ্ছা, আর এগুলা আমরা সীমিত লাভে দিচ্ছি আর কি। মানে একবার পাইকারি একবার চিপ রেটে। জি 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 জি। আচ্ছা, তো যারা পাইকারি নিতে চায় আহ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা জি জি যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। জি জি আলী ভাই, আচ্ছা, এগুলা সর্বনিম্ন রেট রাখছি আমরা 120 টাকা। 120 টাকা। 120 টাকা ছোট। আচ্ছা আচ্ছা, এই যে এইটারও কি সেম দাম হ্যাঁ, নাকি না? সেম দাম, দুইটারই সেম। এটারও সেম দাম। আট আট আপনার 7 মুখ 6 মুখ সেম রেট রাখছি। ফারুক ভাই, এর থেকে কিন্তু আরো বড় আছে, আমি জি যেটা জি জি, আপনি আমাদেরকে দেখাইলেন। মিডিয়াম সাইজ আছে। আচ্ছা, এটার রেট রাখছি আপনার হচ্ছে 230 টাকা। 230 টাকা। জি। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে এটা নিতে পারবো? জি জি, কিন্তু ভাই আলী ভাই, 1 পিস 2 পিস না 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 না, এটা তো পাইকারি আমরা বলেই দিলাম। জি। আর যদি কেউ দোকানে আসে? হ্যাঁ, দোকানের ক্ষেত্রেও মিনিমাম 10 পিস। আর আচ্ছা, এই একটা আছে, এটা হচ্ছে সব থেকে বড়, 22 ইঞ্চি। সবথেকে বড়? জি জি, 22 ইঞ্চি 8 মুখ। এটা আমার চোখে এখন পর্যন্ত পড়ে নাই, আবার এটা দেখা যায় নাটও দিছে। হ্যাঁ হ্যাঁ, এটা হেভি কোয়ালিটি করে করছে। ওয়েট কিন্তু ভাই প্রচুর ওয়েট। প্রচুর ওয়েট। আচ্ছা, তো এটা একটু ঘুরান তো দেখি ভাই, একটু ঘুরান দেখি। এটার রেট রাখছি আলী ভাই হচ্ছে 400 টাকা। মাত্র 400 জি, টাকা? অনলাইনে সচরাচর এগুলা 600-700 টাকা বিক্রি হচ্ছে। 600-700 টাকা বিক্রি জি। হচ্ছে। যারা তো পাইকারি আমাদের, রেটে নিতে চায়, ভাই হ্যাঁ, এই জায়গার আসার লোকেশনটা একটু বলেন তো। এটার আসার লোকেশন হচ্ছে গুলিস্তান টোল আচ্ছা, প্লাজার অপোজিট সাইডে, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 2, দ্বিতীয় তলা, 231 নম্বর দোকান, লতিফ এন্টারপ্রাইজ। লতিফ এন্টারপ্রাইজ, আমি জি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো। আর ভাই আরেকটা কথা হলো কি, বাজারে এগুলো কিন্তু প্রচুর অনলাইনে বিক্রি করতেছে 250-500 এই রেটে, কিন্তু আপনি যেহেতু কারখানা থেকে সরাসরি আনেন, সেই ক্ষেত্রে একবার চিপ রেটে জি সারা বাংলাদেশ থেকে নিতে পারবো। জি জি, আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের যারা শ্রোতাবিন্দু আছে, দর্শক আছে, তাদের কম প্রাইসে ভালো একটা জিনিস দেওয়ার জন্য সর্বদা চেষ্টা করি সব সময়। সাথে তো আমার আগের ভিডিওতে দেখাইছেন আচ্ছা, আপনি প্রচুর পরিমাণ লাইট আছে। এই লাইট গুলো কিন্তু বর্তমানে প্রচুর চলতেছে। ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।